আসলে এরা তাদের প্রাণের ঝুঁকি নিয়ে কেন এত কঠিন কাজ করে? অ্যাক্টিভ ভলক্যানো থেকে এগুলো তারা কি সংগ্রহ করছে? আপনার দেখে মনে হতে পারে তারা নর্মাল কোনো কাজ করছে, কিন্তু না। তারা অ্যাক্টিভ ভলক্যানোর 1000 মিটার নিচে নেমে যেগুলো সংগ্রহ করছে সেইগুলো সাধারণ কোনো জায়গায় পাওয়া যায় না। সেই কারণে এগুলোকে ইয়েলো গোল্ড নামে জানা যায়, আর এর নাম সালফার। এই সালফার সংগ্রহ করার জন্য তাদের প্রাণের ঝুঁকি নিয়ে মোটামুটি 1000 মিটার নিচে পায়ে হেঁটে খতরনাক রাস্তা পাড়ি দিতে হয়। আর যদি সেখানে কোনো রকম ডিসব্যালেন্স হয়ে যায় তাহলে নিশ্চিত মৃত্যু ছাড়া আর কিছুই নয়। এইভাবে বড় বড় পাহাড়ের ভলক্যানো থেকে প্রচুর পরিমাণে পরিশ্রম করে তারা এই সালফারগুলো সংগ্রহ করে, আর এগুলো বেশিরভাগ ইন্দোনেশিয়ায় পাওয়া যায়। ইন্দোনেশিয়ার পাহাড়ি এলাকার মানুষগুলো প্রায় প্রত্যেকেই এই কাজ করে থাকে। আপনি হয়তো আইডিয়া করতে পারছেন না এগুলো কতটা খতরনাক হতে পারে। প্রায় সমস্ত মৌলিক সালফার প্রাকৃতিক গ্যাস এবং পেট্রোলিয়াম থেকে সালফারযুক্ত দূষক অপসারণের সময় এটি একটি উপজাত হিসেবে উৎপাদিত হয়। এই সালফার সবথেকে বেশি ব্যবহার করা হয় ফার্টিলাইজার ইন্ডাস্ট্রিতে। ফার্টিলাইজার ইন্ডাস্ট্রিতে সালফার এবং ফসফেট সার এবং অন্যান্য রাসায়নিক প্রক্রিয়াগুলোর জন্য এই সালফার ব্যবহার করা হয়। তাছাড়াও সালফার কীটনাশক এবং ছত্রাকনাশক হিসেবেও ব্যবহার করা হয়। এই সালফার দিয়ে তেল পরিশোধন এবং বজ্রজল প্রক্রিয়াকরণ এবং খনিজ নিষ্কাশন করার জন্য সবথেকে বেশি ব্যবহার করা হয়। সালফার দিয়ে কয়েক হাজার রকমের কাজ করা হয়, কিন্তু সবথেকে বেশি যেই কাজটি করা হয় সেটি হলো অয়েল রিফাইনিং করা এবং ফার্টিলাইজার সার তৈরি করা। কিন্তু বর্তমানে ব্যাপক পরিমাণে কসমেটিক ইন্ডাস্ট্রিতে এই সালফারের ব্যবহার করা হচ্ছে। আর আজকের ভিডিওতে এই সালফার মাইনিংয়ের ব্যাপারে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন দেওয়া হবে, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের প্রত্যেকের জেনে থাকা দরকার। তাছাড়াও আজকের ভিডিও দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, সেই কারণে ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। প্রতিদিন শত শত ওয়ার্কার বিষাক্ত ধোঁয়ার সাথে লড়াই করছে, আর এইভাবে তারা প্রাণের ঝুঁকি নিয়ে অ্যাক্টিভ ভলক্যানো থেকে সালফার সংগ্রহ করছে, এবং তারা এই সালফারকে তাদের লোকালি নাম রেখেছে ডেভিলস গোল্ড। এখানকার কাজকর্মের কন্ডিশন সত্যি ভয়ানক। এখানকার বেশিরভাগ ওয়ার্কাররা 50 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে না। এইভাবে তারা সবসময় 75 থেকে 80 কেজি ওজন বহন করে 1000 মিটার নিচু থেকে খতরনাক রাস্তা পাড়ি দেয়। এখানকার প্রত্যেকটি ওয়ার্কার মোটামুটি 30 বছর ধরে এই কাজ করে আসছে। তারা বলে প্রত্যেক দিন আমরা আমাদের শোল্ডারে করে এই রকম ওজন বহন করে থাকি, আমাদের কাছে এখন এটা নর্মাল হয়ে গিয়েছে। এই সালফার প্রায় প্রত্যেকটি জিনিসে ব্যবহার করা হয়। ম্যাচেস এবং রাবার থেকে শুরু করে কসমেটিক প্রোডাক্ট তৈরি করার জন্য এই সালফার ব্যাপক হারে ব্যবহার করা হচ্ছে। এইভাবে তারা এতটা পরিশ্রম করে প্রত্যেক দিন $12 থেকে $17 আর্নিং করতে পারে। এখানকার বাতাসের তাপমাত্রা কোনো কোনো সময় 100 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত পৌঁছে যায়। এটাকে দুনিয়ার বিষাক্ত ধোঁয়াযুক্ত ভলক্যানো লেক বলা হয়। এই লেকের পানি অ্যাসিডের মতো কাজ করে, যেগুলো ব্যাটারির অ্যাসিডের জন্য ব্যবহার করা হয়। এই পানি যদি আপনার দাঁতের সংস্পর্শে চলে আসে তাহলে দাঁত পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখানকার ধোঁয়া এতটা স্ট্রং হয় যে এখানে গ্যাস মাস্ক লাগিয়েও টিকতে পারে না। এখানে কোনো কোনো সময় এমন টাইপের ধোঁয়া বের হয় যেই ধোঁয়া শরীরের মধ্যে প্রবেশ করে গেলে ওয়ার্কাররা সাথে সাথেই অজ্ঞান হয়ে যায়। এই ধোঁয়াগুলো শরীরের স্টমাচের জন্য প্রচণ্ড ক্ষতি করতে পারে। তাছাড়াও এই খতরনাক রাস্তা পাড়ি দিতে গিয়ে পাথরে পা স্লিপ করে অনেকেই পড়ে পা ভেঙে যায়। কিন্তু যেখান থেকে সব থেকে বেশি ধোঁয়া বের হবে সেখানেই এই সালফার প্রোডাকশন বেশি হবে। এই যে পাইপগুলো লাগানো দেখছেন, এই পাইপগুলো দিয়ে সুপারহিট স্মোক বাইরে বেরিয়ে আসছে, তার সাথে সাথে এক বিশেষ ধরনের লিকুইড, যেগুলো ভুল করেও টাচ করা যাবে না। তারপর এইভাবে ঠান্ডা হওয়ার পরে জমে যায় এবং ইয়েলো কালারের সালফার তৈরি হয়ে যায়। তারপর মাইনাররা এইভাবে একটি টুলসের সাহায্যে ব্লক তৈরি করে তুলে ফেলে। এই সালফারগুলো 2 রকমের কালারের হয়ে থাকে, যেগুলোকে ডেভিলস গোল্ড বলা হয়। এইভাবে তারা 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত মাইনিং করতে থাকে। এই সালফারগুলো যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে ততক্ষণ পর্যন্ত হাত দিয়ে টাচ করা যাবে না। সেই কারণে তারা অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করে এবং এইভাবে তারা সমস্ত সালফার গুছিয়ে তাদের ঝুড়িতে ভর্তি করতে থাকে। প্রত্যেক দিন সমস্ত ওয়ার্কার মোটামুটি 25 টন সালফার এক্সট্র্যাক্ট করতে পারে।
তারপরে এইভাবে ঘাড়ে করে দুটো ঝুড়ি ভর্তি করে সালফারগুলোকে 1000 মিটার নিচু থেকে উপরে উঠিয়ে নিয়ে আসে। আর এই কাজটি সব থেকে বড় চ্যালেঞ্জিং ব্যাপার। এই সালফারগুলো কোনো হালকা বস্তু নয়, পাথরের মতোই ওজন এদের। সেই কারণে তাদের এইভাবে সালফারগুলোকে উঠিয়ে নিয়ে যেতে অনেক অসুবিধা হয়। কোনো সময় তাদের ঘাড়ে ইনফেকশন হয়ে যায় এবং ঘাড় ক্রাশ করে যায়। যাদের একটু বেশি বয়স হয়ে গিয়েছে তারা মোটামুটি 70 কেজি ওজন এইভাবে বহন করতে পারে, কিন্তু যারা ইয়ং তারা মোটামুটি 100 কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে। এইভাবে তারা আস্তে আস্তে সমস্ত সালফার উঠিয়ে নিয়ে চলে আসে। তারা কোনো রকম তাড়াতাড়ি করে না, কারণ তাড়াতাড়ি করতে গেলে তারা নিচে পড়ে যেতে পারে। অনেক সময় অনেক মানুষ এইভাবে পড়ে গিয়ে মারা গিয়েছে। এইভাবে তারা কষ্ট করে অ্যাক্টিভ ভলক্যানোর সংস্পর্শে গিয়ে 1000 মিটার ডেঞ্জার পথ অতিক্রম করে সালফারগুলোকে মাইনিং করে নিয়ে আসে। গোটা দিন যখন সফলভাবে সালফারগুলো সংগ্রহ করা কমপ্লিট হয়ে যায়, তো তখন সালফারগুলোকে ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে ফিল্টার করা হবে। এই সালফারের সঙ্গে অনেক পাথর, বালি এবং নোংরা চলে আসে, যেগুলোকে ফিল্টার করে আলাদা করতে হবে। এবং এই র মেটেরিয়াল ব্যবহারযোগ্য করার জন্য বিভিন্ন ধরনের প্রসেস অ্যাপ্লাই করতে হয়, যেগুলো সবই ফ্যাক্টরিতে করা হয়। এই সালফারগুলোকে প্রসেস করে সালফিউরিক অ্যাসিড তৈরি করা হয়। পৃথিবীর সবথেকে বেশি কেমিক্যালে ব্যবহার করা হয় এই সালফিউরিক অ্যাসিড। তাছাড়াও ম্যাচেস, ফায়ারওয়ার্ক, গান পাউডার, ডিটারজেন্ট, পেপার এবং ব্যাটারিতে এই সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়। রাবার প্রোডাক্ট তৈরি করার জন্য এই সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়। বর্তমানে মদ তৈরি করার জন্য সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হচ্ছে, কিন্তু 98% সালফার ব্যবহার করা হয় তেল এবং গ্যাস রিফাইনিং করার জন্য। রিফাইনিংয়ের জন্য এটাকে বাই প্রোডাক্ট হিসেবে ধরা হয়। ফার্টিলাইজার তৈরি করার জন্য বিশেষ গুরুত্ব দেওয়া হয় এই সালফারকে, কিন্তু তারা প্রাণের ঝুঁকি নিয়ে এত কঠিন কাজ কেন করে? এখানে তাদের এই কাজের জন্য সব থেকে বেশি পেমেন্ট করা হয়। এই কাজের জন্য যত টাকা পেমেন্ট করা হয়, যা তাদেরকে অন্য কাজের জন্য পেমেন্ট করা হয় না। সেই কারণে দুঃসাহসিক মানুষগুলো এই কাজ করে থাকে এবং সব থেকে বেশি আর্নিং করে। এখানকার মাইনিং কোম্পানিগুলো সমস্ত সালফার ওজন হিসেবে কিনে নেয় এবং সাথে সাথেই পেমেন্ট করে দেয়। যেহেতু সাথে সাথে পেমেন্ট করে দেয়, সেই কারণে তারা এই কাজ করতে পছন্দ করে। এই কাজকে দুনিয়ার সব থেকে ডেঞ্জারিয়াস লিস্টের মধ্যে ধরা হয়েছে, কিন্তু জীবিকা অর্জনের জন্য তারা এই কাজ করেই চলেছে। তাছাড়াও তারা পৃথিবীর সালফারের চাহিদা মেটানোর জন্য প্রতিনিয়ত কাজ করে চলেছে, যেগুলো আমাদের প্রত্যেকের জন্য হেল্প হচ্ছে। তো বন্ধুরা, তাদের এই ডেঞ্জার পরিস্থিতিতে সালফার সংগ্রহ করা দেখে কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক অবশ্যই করবেন। তার সাথে সাথে আমাদের চ্যানেলের আরও ভিডিওগুলিকে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।